নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব ছোট বাচ্চাদের শুকনো কাশি হয়। এই শুকনো কাশি নিয়ে খুব অস্থির হয়ে যান মানুষ। তো আপনারা যারা নতুন বন্ধু, ওনাদের আগ্রহ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর পুরনো বন্ধু যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন, ওনাদের অশেষ ধন্যবাদ। যত বেশি আপনারা শেয়ার করবেন, প্রচুর মানুষ যারা জানেন না এই বিষয়গুলো, তারা ওয়াকিবহাল হয়। আর নতুন বন্ধুদের আগ্রহ করব, বেল আইকন টিপে যদি অল টিপেন, তাহলে প্রথমেই আমার সব ভিডিওগুলো আপনি পাবেন। ছোট ছোট বাচ্চাদের প্রচুর পরিমাণে শুকনো কাশি হয়, কোনো কফ বেরোয় না, কিছু হয় না, কিন্তু শুকনো কেসে যাচ্ছে। সবথেকে বেশি অসুবিধা হয়, বাচ্চা তো কষ্ট পাচ্ছে, কিন্তু বাচ্চা যে কাশছে, সেই কাশির ঠাঁই আওয়াজটা, সেটা কিন্তু মা বাবার বুকে লাগে, খুব বেদনাদায়ক। নিজের সৃজন করা বাচ্চার সামনে কাশছে, আমি কিছু করতে পারছি না। এটা কিন্তু বেসিক্যালি ওই অ্যালার্জিক ডিসঅর্ডার থেকে এটা হয়ে আসে। তাৎক্ষণিক কন্ট্রোল করার জন্য যেটা প্রয়োজনীয় ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, কিছু ইনহেলার্স দিয়ে থাকেন। এবার ইনহেলার্স দিলে, কাশির মধ্যে ইনহেলার দেওয়া মানে, মানুষ অনেক সময় ভাবে, না আমার তো দমের কষ্ট নেই, আমার তো অ্যাজমা নেই। বিষয়টা একটু গুলিয়ে ফেলবেন না। ইনহেলার দেওয়ার মানে হলো যে ইনহেলারের মারফতে তার আকার প্রকার সেরকম তৈরি করা আছে, যাতে ওষুধগুলো ঠিক বুকে গিয়ে পৌঁছে যায়। বুকে ওষুধ ডাইরেক্টলি পৌঁছে দেওয়ার মাধ্যম হলো ইনহেলার। তার মানে এটা সবসময় নয় যে ইনহেলার মানেই অ্যাজমা, ইনহেলার মানেই দমের কষ্ট। না, ইনহেলার মানে আমি ওষুধটা যাতে ডাইরেক্টলি বুকে পাঠিয়ে দিতে পারি। দ্বিতীয় হয়, অনেক সময় পোস্ট ন্যাজাল ড্রিপ থেকে এই নিঃশ্বাসের কষ্টটা হয়। নাক দিয়ে হাঁচিটা না এসে, নাক দিয়ে জল না পড়ে, সামনে থেকে ওটা পিছনের দিকে গিয়ে বুকের মধ্যে গিয়ে ইরিটেশন করে কাশিটা তৈরি করে। তো সেই ক্ষেত্রে কিছু ন্যাজাল স্প্রে, নাকের স্প্রে, যেগুলো ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, সেই ন্যাজাল স্প্রে দিলে এই পোস্ট ন্যাজাল ড্রিপটা যখনই কমে, তখনই কিন্তু কাশিটা কমতে থাকে। এগুলো হলো টেম্পোরারি ব্যবস্থা চিকিৎসা, যাতে আপনি রিলিফে থাকবেন। কিন্তু রিলিফে থাকলে তো হবে না, এটা তো চলতি জিনিস। কারণ বাচ্চা যে নিঃশ্বাস নিচ্ছে, নিঃশ্বাসের সাথে বিভিন্ন অ্যালার্জেন শরীরে প্রবেশ করছে, আর অ্যালার্জেন শরীরে প্রবেশ করে হাইপার সেন্সিটিভিটি করে ভোরবেলা আর সন্ধ্যাবেলা বেশি কাশি করাচ্ছে এরকম। তো এটা টেম্পোরারি রিলিফ দিয়ে আগে আগে তো ড্যামেজ কন্ট্রোল করার প্রয়োজন, যে ও অ্যাটলিস্ট একটু রিলিফে থাকুক। প্লাস কিছু অ্যান্টি অ্যালার্জিক ওষুধ, অ্যান্টিহিস্টামিন ওষুধ, এগুলো দেওয়া হয়। তার সাথে যেটা প্রয়োজন, যে পার্মানেন্ট সলিউশন করার জন্য আমাদের মডিফাইড স্কিন প্রিক টেস্ট করে চিহ্নিত করা, যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক অ্যান্টিবডিজ দিয়ে বডিতে স্পেসিফিক অ্যান্টিবডিজ যাতে তৈরি হয়ে যায়, যাতে আর অ্যালার্জেন গিয়ে এরকম উৎপাত না করে বারবার ঘন ঘন কাশি লাগার প্রবণতা বন্ধ করে। এইরকম পরিষেবা যদি আপনাদের নিতে হয়, তাহলে নিচে দেওয়া দুটো অ্যাপয়েন্টমেন্ট নাম্বার আছে, ওই অ্যাপয়েন্টমেন্ট নাম্বারে কল করে, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমি শিয়ালদা স্টেশনের পাশে, কলকাতায়, মৌলালি মাজারের পেছনে ইন্টালি সিনেমা হল আর মৌলালি মাজারের মাঝখানে জায়গায় অ্যালার্জি অ্যাজমা সেন্টারে উপলব্ধ আছি। আর নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দিয়ে ফোন করে অগ্রিম নাম লিখিয়ে আপনি এসে এই পরিষেবা নিতে পারেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে।